ফ্রেন্ড, গুড ইভিনিং। কেমন আছেন আপনারা? আশা করছি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আর গুড ইভিনিং এর জন্য বললাম যে সকাল থেকে আমার সময় হয়নি আপনাদের সামনে আসার, কেননা কালকে রাতেই বাড়ি ফিরেছি। আর বাড়ি ফেরার পর বুঝতেই পারছেন যে তার একটা অবস্থা থাকে, মানে কি অবস্থা থাকে। হ্যাঁ, বাড়ির বলিনি, বাড়ির অবস্থা ভালোই ছিল, আমাদের অবস্থা। হ্যাঁ, তো সেই জন্য সকাল থেকে আপনাদের সামনে আসতে পারিনি আমি। আর আমি আসতে পারিনি তো কি আছে, আমার ক্যামেরা চলেছে। আজকে আমি আপনাদের সঙ্গে একটা খুব ভালো দারুণ দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করছি, যেটা মা বানিয়েছে, এই বাড়ির মা। এই বাড়ির মা বলতে আমার শাশুড়ি মা, মানে আমি বলি এই বাড়ির মা ওই বাড়ির মা। হ্যাঁ, তো বুঝতে পারবে না সেই জন্য বলছি। তো মা বানিয়েছে, যেটা মূলোর, এমনি অনেকে হয় না যে মূলো খেতে চায় না, অনেকে কি, আমি আগে খেতে পারতাম না, কিন্তু এত দারুণ টেস্টি। প্রথম দিন যেদিন বানিয়ে দিয়েছে আমাকে বলেনি, লুকিয়ে লুকিয়ে বানিয়েছে। তো বানানোর পরে তারপরে যেহেতু আমি খাই না সেই জন্য, তো তারপরে আমি বলছি এটা কি বানিয়েছো মা? তো বলে কি যে খাও না, কেমন লাগছে আগে বলো। তো খাবার পর আমি বলছি এটা তো দারুণ খেতে, এটা কি দিয়ে বানিয়েছো? মানে কোনো রকমের মূলোর যে কিসের জন্য খারাপ লাগে, মূলোর একটা প্রচণ্ড বাজে গন্ধ আসে, স্মেল আসে, সেই জন্য খুব বাজে লাগে। তো আমি বলছি এটা কি, লাউয়ের কোনো কিছু বানিয়েছো কি? তো বলছে না এটা মূলোর। হ্যাঁ মূলোর, আমি তো অবাক হয়ে গেছি পুরো, এটা মূলোর রেসিপি? বলছে হ্যাঁ। তো আমি বললাম এটা তো আপনাদের সঙ্গে শেয়ার করতেই হবে, কেননা অনেকে এমন আছে যে মূলো খেতে চায় না, তো তাদের জন্য এটা। আর যারা ভালোবাসেন তাদের জন্য তো অবশ্যই। তো আমি ওই রেসিপিটা তুলে রেখেছি, মা যখন বানাচ্ছিল সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, চলুন। তো বন্ধুরা, আপনার যেরকম যতটা দরকার ততটা পরিমাণেই মূলো নেবেন, তারপরে এটাকে ছিলে নেবেন ভালোভাবে। যেরকম আমি বলছি ওরকমই নয়, যেরকমভাবে ইচ্ছা সেরকমভাবে ছিলে নেবেন, তারপরে এটা ঘষে নেবেন। মানে এটা পিওরি করা হচ্ছে, ঠিক পিওরি নয়। তো এখানে আমার সঙ্গে সঞ্জনাও করছে, তো ও বলছে কি কতটা পারি না পারি, তো আমাদের সেটা হয়ে গেছে। আর এখানে লাগবে মূলো ঘষা, মটরশুঁটি, কালো জিরা, তেজপাতা। তো মূলোটাকে ঘষে নেওয়ার পরে এরকমভাবে, মানে ওর যে মূলোর যে রসটা আছে সেটা না বের করে নিতে হবে। হ্যাঁ, তো আমার মনে হয় কি যে ওই যে আমি যে স্মেলের গন্ধ যেটা বলছিলাম না, তো সেইটা এই কারণেই বোধহয় থাকে না হয়তো, বা আমি জানি না ঠিক মতন। তো পুরোপুরি এরকমভাবে ভালো করে মূলোটাকে চিপে নেবেন। দেখুন কতটা পরিমাণে জল বেরিয়ে এসছে, মানে এই জলে। আর হ্যাঁ, যারা ভালোবাসেন মূলো খেতে তারা অবশ্যই জলটা চিপবেন না। হ্যাঁ, তো তেল, তারপরে তেজপাতা দেবেন, তারপরে দেবেন কালো জিরে ফোড়ন। তো এই খুব স্বাভাবিকভাবে রান্নাটা হয়ে যায়। আর মানে যেহেতু গ্যাস কমিয়ে রাঁধতে হয় সেজন্য সময়টা বেশি লাগে, মানে খুব বেশি নয়, লাগে আর কি সময়। তা নাছাড়া এটা কোনো ব্যাপার নেই এমন। তো তারপরে তেলের মধ্যে মূলোগুলো সব দিয়ে দেবেন একে একে, আর জলটা ভালোভাবে চিপে নেবেন, তারপরে মটরশুঁটি দেবেন, এরপরে নাড়াচাড়া করবেন। আর যারা মূলো খেতে খুব ভালোবাসেন, আমি যেটা আগে বলছিলাম, তারা জলটা ফেলবেন না, কেননা ওই জলের মধ্যেই রান্না হয়ে যাবে, খেতে আপনাদের ভালো লাগবে। আর যারা মূলোর গন্ধটা সহ্য করতে পারেন না তারা জলটা চিপে পরিষ্কার করে ফেলে দেবেন, তারপরে দেখবেন কোনো রকমের অসুবিধা হবে না। তো ভালোভাবে এটা নাড়াচাড়া করে হলুদ দিয়েছি, এবার মা দিল লবণ, তারপরে দিতে হবে চিনি অল্প পরিমাণে, সামান্য অল্প পরিমাণে চিনি। তারপরে লাগছে আপনার মশলা বলতে আদা বাটা লাগছে। তো দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে, আপনার যেরকম মূল্য থাকবে সেরকম পরিমাণ অনুযায়ী আপনি আদা বাটা দেবেন। তো আর কোনো মশলা নেই, মশলা বলতে শুধু এখানে আদা বাটা। তো আদা বাটাটা দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন। নাড়াচাড়া করার পরে কিছুক্ষণ রেখে দেবেন, নাড়তে থাকবেন, মানে যেহেতু জল থাকে না, শুকনো শুকনো তো নাই লেগে যাবে। আর জল সবসময় গরম জল ব্যবহার করবেন। তো এখানে জল গরম হয়ে গেছে, তো জলটা ব্যাস মা ঢেলে দিল। তারপরে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবেন কিছুক্ষণ, মানে সিদ্ধ করার জন্য। সিদ্ধ তো করতেই হবে না, আর যারা জলটা চিপে ফেলবেন না মূলো, তারা জল দেবেন না, তাদের ওর মধ্যেই রান্না হয়ে যাবে, তাদের তো আরও সহজ হবে। তো গ্যাসটা সবসময় কমিয়ে রান্না করবেন। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেন, কিছুক্ষণ কয়েক মিনিট ঢাকা দিয়ে রেখে দেবেন, তারপরে মানে বুঝতে পারবেন যে আপনি কতটা জল দিয়েছেন, কতটা লাগবে না লাগবে। তো মা এখানে আমার ছেলেকে নিয়ে ব্যস্ত আছে, সেই জন্য আমি একবার দেখে নিচ্ছি। তো খোলার পরে দেখছি যে হ্যাঁ হয়ে এসছে, ব্যাস একবার নাড়াচাড়া করে নেব এখানে, বাকিটা যা করার সেটা মাই করবে। তো
তো এটা হয়ে এসছে, কিন্তু আমি একবার ঢেকে দেবো, কেননা মনে হচ্ছে যেন একটু জল জল ভাবটা আছে, তো সেই জন্য এটা আমি ঢেকে দেবো, কেননা রান্নাটা হবে একদম শুকনো শুকনো। এটা গরম ভাতে খাবেন, অসাধারণ খেতে লাগে। হ্যাঁ, গরম ভাতে গরম গরম এই ঠান্ডা ঠান্ডার সময়, যদি বা এখন সেরকম ঠান্ডা নেই, তো যেটাই বা আছে সেটার মধ্যেও খেতে ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন কীরকমভাবে শুকনো শুকনো করে এটা রান্না করতে হবে। তো রান্না হয়ে এসছে এটা, মূলঘণ্ট বা আপনারা যার নাম দেবেন সেটাই, আমি তো মূলঘণ্টই বলছি। তো হয়ে গেছে। তো রেসিপিটি দেখলেন, অসাধারণ খেতে, খুব তাড়াতাড়ি হয়ে যায়, মানে গ্যাস কমিয়ে সাধারণত রাঁধতে হয়, তো খুব এমন বেশি সময় লাগে সেটা আমি বলবো না। আমি বলবো প্রত্যেকটা রেসিপির মতন আমি এটাও বলবো, একবার হলেও অবশ্যই বানান, খান। আর যারা জানেন তারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনারাও জানেন এই রেসিপিটা, আর ভালো লাগে, ভালোই শুনতে চাইবো, কেননা আমি খেতে ভালোবাসি না মূলো, তার সত্ত্বেও আমার অসাধারণ লেগেছে, আমি তো বুঝতেই পারিনি। হ্যাঁ, তো আশা করছি আপনাদেরও ভালো লেগে থাকবে, আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর আমরা এখন একটু সাজুগুজু করেছি, কেননা আমরা যাচ্ছি এখন ঘুরতে, এখানে শিল্প মেলা হচ্ছে, তো কৃষি মেলা চলে গেছে, শিল্প মেলায় অবশ্যই হবে। তো বুঝতে পারছে নাকি, না না, শিল্প মেলা হচ্ছে, তো সেটা আমরা দেখতে যাচ্ছি। আমরা যদি যাই তার আগের দিনই শুনেছি যে হয়েছে, বসেছে, কিন্তু যাওয়া সম্ভব হয়নি আগের দিন, যাবার আগে গোছাগাছির ব্যাপার থাকে, বুঝতেই পারছেন। তো আজকে আমরা যাচ্ছি শিল্প মেলা দেখতে। সঞ্জনা হাই বলো। হাই। তো সঞ্জনা, আমি, তাতান আর মা, আমরা চারজনে এখান থেকে যাচ্ছি। আর ওখান থেকে হয়তো আমার মাদের বাড়ির পাশেই, তো তো ওখান থেকে হয়তো মা যেতে পারে, আর আমার বোন হয়তো বা যেতে পারে, এখনও ঠিক মতন জানি না। তো আপনাদেরকেও অবশ্যই দেখাবো, আমি দেখবো, আর আপনাদেরকে দেখাবো না সেটা কি হতে পারে? আসলে কি বলুন তো, আপনারা আমার জীবনের সঙ্গে কেমন কীরকমভাবে মানে জড়িয়ে গেছেন, যে এমন যা কিছুই হয় আমি জানি না কেন, আমার মনে হয় আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনাদের এটা অবশ্যই হয়তো বা ভালো লাগে, হয়তো বা এই কারণেই বলছি, কেননা লাইক আপনারা দেন না, কমেন্ট আমাকে করেন না, সেই কারণেই বললাম। প্লিজ লাইক দেন, কমেন্ট করুন, যদি নতুন কেউ দেখেন তো অবশ্যই সাবস্ক্রাইব করুন, বেল আইকন টিপুন, বন্ধু ও ফ্যামিলির সঙ্গে অবশ্যই শেয়ার করুন। বেশি বক আর করতে পারছি না, চলুন তাড়াতাড়ি যাওয়া যাক শিল্প মেলাতে, তারপরে এসে বলবো আর আপনাদেরকে দেখাবো। তো কমেন্ট অবশ্যই করবেন, লাইক অবশ্যই দেবেন। বাই, এখনকার মতন বাই। চলুন, আমরা এখনো গেটের কাছে দাঁড়িয়ে আছি টুকটুকির জন্য, ওয়েট করছি।
যে মেলাটায় গেছিলাম না, মেলাটা সবলা মেলা বলছে। তো সমলা মেলা ঘোরা হয়ে গেছে, এখন বাজে 7টা, আমরা বাড়ি চলে এসেছি। আর সঞ্জনা ওর বাড়ি চলে গেছে, কারণ ওর মাস্টার এসছে পড়ানোর জন্য, তো বাড়ি চলে গেছে ও। সুন্দর সুন্দর জিনিস ছিল, তো কেনার জিনিস কিছু কিনিনি, কেননা মা আগে গেছিলো, আমি যখন কলকাতায় ছিলাম তখন মা আর আমার বোন মেলা দেখতে গেছিলো, তো ও ব্যাগ কিনেছে, বললো, মা বললো যে ব্যাগ কিনেছে এরকম, আমার ব্যাগটাই পছন্দ ছিল, ব্যাগ আমার প্রচণ্ড ভালো, ব্যাগ কিনেছে মা, সেই জন্য কিনলাম না আর কিছু। আর ওখানে পিঠে ছিল অনেক, মানে এগ রোল, চাউমিন, হ্যানা তেনা এইসব অনেক কিছু ছিল, আমার বোন খেয়েছে, ওদের কাছ থেকে ব্যাস আমি একবার নিয়েছি, কারণ ওটা তো সবসময় থাকে, পিঠে তো সবসময় থাকে না, সেই জন্য যত পিঠে ছিল আমি আর এই বাড়ির মা আর আমার ছেলে সবাই মিলেই মোটামুটি একটু একটু করে মুখে দিয়েছি, কিন্তু আমার মা খায়নি, কেননা আমার জেঠিমা মারা গেছে, তো সেই জন্য পুর ভরা পিঠে খেতে নেই, তো সেই জন্য আমার মা খেতে পেলো না, আর আমরা সবাই খেয়েছি, সব পিঠে আমি খেয়েছি, সব পিঠে, পাটিসাপটা ছিল, তারপরে দুধ পুলি ছিল, তারপরে রস পিঠে, আর ওইটা কি খেলাম, গোকুল পিঠে, তো ওইগুলো সব ছিল, সব পিঠে খেয়েছি। খাওয়া দাওয়ার পরে যা হয় খেয়ে নিয়েছি সব পিঠে, আর ওগুলো বানাবো আমি একদিন, আমি জানি, না জানা নয়, জানি আমি বানাতে, তো বানাবো, আপনাদের সঙ্গে শেয়ার করবো। যাই হোক, সারাদিনটা না হলেও মোটামুটি কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করবেন, লাইক দেবেন, আর বন্ধু ফ্যামিলির সঙ্গে অবশ্যই শেয়ার করবেন করুন। তাহলে আজকের মতন, কারেন্টটা একবার চিন মেরে বন্ধ হয়ে গেল, কারণ আমাদের ইনভার্টারটা খারাপ হয়ে গেছে, আর আমি উপরে আছি, আমি অন্ধকারে একদম থাকতে পারি না, তো সেই জন্য ভাবছি যে লাইনটা চলে যাবে না তো, চলে যাবে না তো, ঠিক করলে বলে মনে হলো যেন ঝাঁকার তো চলে এসছে। যাই হোক, গুড নাইট, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন, নিজের ফ্যামিলির যত্ন নেবেন, তাহলে টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।